ওই ভাই দেখ, আমি তোর জন্য চাইনিজ কাংড়া নিয়ে এসেছি, এইগুলো খেতে খুব ভালো লাগবে। তুই এইগুলো কি নিয়ে এসছিস? এইগুলো দিয়ে মাকে ভয় দেখানো যাবে। ঠিক আছে বোন, ওইগুলো তুই নিয়ে আয়, ওগুলো দিয়ে মাকে ভয় দেখাবো। এইগুলো কি? আমার তো খুব ভয় করছে, যা যা দূরে নিয়ে যা। মা, এইগুলো চাইনিজ ক্যাংড়া, এইগুলো খেতে খুব ভালো লাগে। ঠিক আছে তোরা খা, আমি কিন্তু খাবো না। তুমি কি খাবে না? তোমাকে তো খেতে হবে। ঠিক আছে তাহলে আমি খাবো। মা, তাহলে এইগুলো আমি রান্না করে নিয়ে এসেছি। ঠিক আছে মা, তাহলে আমি চললাম। যা তুই আর তোর বোন এক্ষুনি আমার জন্য রান্না করে নে। হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি। এইগুলো এবার এখানে আমি রাখবো। এবার একটা কাঁচি দিয়ে এইগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নেব। বন্ধুরা, তোমরা যারা কাঁকড়া দেখেছো ভিডিওতে অবশ্যই লাইক করো।